হ্যালো ভিউয়ার্স, আপনি কি চাচ্ছেন আপনার ফেসবুক এবং ইউটিউবের জন্য সেই রিয়েকশন সাউন্ড যে ইফেক্ট গুলো আছে সেগুলো কিন্তু ডাউনলোড করার জন্য? তো আমরা অনেকে কিন্তু ফেসবুক এবং ইউটিউবে কিন্তু ভিডিও আপলোড করে থাকি অথবা ক্রিয়েট করে থাকি। বাট আমাদের ভিডিওটা আরো ইন্টারেস্টিং করার জন্য আমরা যদি চাই আমাদের ভিডিওর মধ্যে কিছু রিয়েকশন সাউন্ড কিন্তু আমরা দিতে পারি, যে সাউন্ডগুলোর মাধ্যমে আপনাদের ভিডিওটা কিন্তু আরো গুণগত মান কিন্তু আরো বৃদ্ধি পায় এবং আপনাদের অডিয়েন্স এঙ্গেজমেন্টটা কিন্তু আরো বেড়ে যায়, যাতে ইন্টারেস্ট হয়ে যায় আপনাদের অডিয়েন্সরা কিন্তু। ঠিক আছে, ওই জায়গা থেকে আপনি কোথা থেকে সেই রিয়েকশন সাউন্ড ইফেক্ট গুলো ডাউনলোড করবেন এবং কোনো কপিরাইট ছাড়াই, তো আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন, আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক করে আপনার কমেন্ট বক্সে আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। তো স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর প্রথমত আপনাদের কিন্তু একটা ব্রাউজার থেকে ওপেন করতে হবে সেই ওয়েবসাইটটা। তো আমি ক্রোম ব্রাউজার থেকে কিন্তু ওপেন করব। তো ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে চার্জ অপশনে যাবেন। চার্জ অপশনে যাওয়ার পর এখানে লিখবেন নো কপিরাইট সাউন্ড ইফেক্ট লিখার পর এখান থেকে চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পর এখানে অসংখ্য কিন্তু ওয়েবসাইট কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো প্রথমত আমরা যে ওয়েবসাইটটা এখান থেকে দেখতে পাচ্ছি, মানে এটা কিন্তু সবাই কিন্তু বেশি ইউজ করতেছে, যার কারণে এটা কিন্তু সবার উপরে দেখা যাচ্ছে রয়্যালিটি ফ্রি সাউন্ড ইফেক্ট ফর ডাউনলোড। এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর এরকম এন্টারপ্রাইজ কিন্তু আপনাদের সামনে কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যে সাউন্ডের নামটা জানা আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন চার্জ ফর সাউন্ড। এখানে কিন্তু আপনি চার্জ করে নিতে পারেন। চার্জ করে নেওয়ার পর এখান থেকে আছে হোম, ফটো, ইলাস্ট্রেশনস, ভেক্টরস, ভিডিওস, মিউজিক, সাউন্ড ইফেক্টস। তো আমরা কিন্তু সাউন্ড ইফেক্টসের মধ্যে বর্তমানে আছি। তো আপনি যদি চান ফোন রিংটং যেগুলো আছে এটাও কিন্তু এখান থেকে দেখে ফোন রিংটংয়ে যদি ক্লিক করেন, এখানে অসংখ্য কিন্তু এখানে মানে সাউন্ড কিন্তু দেখতে পাবেন। তো আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন। নোটিফিকেশন যদি ক্লিক করেন, এখানে অসংখ্য কিন্তু মানে দেখতে পাবেন মানে সাউন্ডগুলো। তো আবার ব্যাকে যদি চলে আসবেন, ব্যাকে আসার পর আপনারা দেখতেছেন এখান থেকে হরর মানে ভূতের যে ইয়াগুলো আছে, সাউন্ডগুলো আছে, এগুলো এখান থেকে পাবেন। অসংখ্য সাউন্ড কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমরা পাচ্ছি। তো এখান থেকে ব্যাকে আসবেন। তারপর এখানে আছে ইন্ট্রো, মানে আপনি কোনো একটা ভিডিও ক্রিয়েট করতেছেন, এটা ইন্ট্রো। প্রথমত যে ভিডিওর একটা সাউন্ড থাকে না, এরকম এটা ইন্ট্রো। এটা যদি ক্লিক করেন, এখানে অনেকগুলো সিনেম্যাটিক ইন্ট্রো, স্ট্রিং ইন্ট্রো, একেআর ইন্ট্রো, সিনেম্যাটিক ইন্ট্রো 3 এবং অসংখ্য কিন্তু সাউন্ড এখানে কিন্তু আমরা পাবেন। তারপর ন্যাচারাল মানে প্রাকৃতিক একটা সাউন্ডও কিন্তু এখান থেকে পাবেন। তো সাউন্ড মানে এখানে সাউন্ডের যতগুলো সাউন্ড আছে সবগুলো পাবেন। তো ক্যামেরা অ্যান্ড শাটারে মানে যে সাউন্ডটা আছে এই সাউন্ডগুলো এখান থেকে কিন্তু পাবেন। তারপর ক্লিক মানে আপনি কোনো জায়গায় ক্লিক করতেছেন, সেই ক্লিকের অপশনটা দেওয়ার জন্য সেই ক্লিকের সাউন্ডগুলো এখান থেকে পাবেন। ডিং, হুস, হ্যালোনিন্স, ফেলস, অনেকগুলো কিন্তু সাউন্ড আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এবং দ্বিতীয়ত আমি যদি দেখি সাউন্ড ইফেক্ট মিমি লেখার পর এখানে এটাতে যখন মিমি সাউন্ড বোর্ড ইনস্ট্যান্ট সাউন্ড বাটন, সেটাতে যদি ক্লিক করেন, মানে এটার বাটন সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আপনি এটা যদি ক্লিক করেন, এখানে একটা সেট ভায়োলেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে এটা দেখি অনেকগুলো কিন্তু সাউন্ড ইফেক্ট আছে। আর আপনারা যদি দেখেন, আপনি এই থ্রি ডট যদি ক্লিক করেন, এখান থেকে ক্যাটাগরি বলতেছে জাস্ট এডিট আপলোড, মানে আপনারা যদি লগ ইন করতে চান, একটা প্রোফাইল ক্রিয়েট করতে চান, এখান থেকে প্রোফাইলও ক্রিয়েট করতে পারবেন। এখানে ক্যাটাগরি কিন্তু অনেক ক্যাটাগরি আছে, এনিমি এন্ড মানগা, গেমস, মিমস, মুভিজ, মিউজিক, পলিটিক্স, প্র্যাঙ্কস, রিয়েকশনস, সাউন্ড ইফেক্টস, স্পোর্ট, টেলিভিশন, টিকটক ট্রেন্ডস, ভাইরাল, হোয়াটসঅ্যাপ, এগুলো সাউন্ডগুলো আপনাদের জানা মতে আপনি কোন ভিডিওর জন্য কি রিলেটেড সাউন্ড লাগতেছে এখান থেকে ক্লিক করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো নিয়ে নেওয়ার পর আপনাদের এখানে ভিডিওগুলো পাবেন। ডাউনলোড কীভাবে করবেন? ডাউনলোড করার জন্য আপনারা এখান থেকে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন ডাউনলোড এমপি3 যখন ক্লিক করবেন, আপনার এটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে, আপনার ফোন গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। কিছু অ্যাড আসবে, যেহেতু এটা ফ্রি ইউজ করতেছি, অ্যাডগুলো আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।